আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা দেখাবো এইচপি 22 ইঞ্চি FW ডিসপ্লে মনিটরের আমরা রিভিউ দেখাবো। এটার প্রাইস কত, এটা কোথায় থেকে নিছি এবং কি এটার সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওর মধ্যে আপনারা পাবেন। এই পিসি দিয়ে আপনি গেমিং করতে পারবেন, সাথে আপনি ওয়েব ডেভেলপ, গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং, আদার্স এগুলো সবগুলোই করতে পারবেন এই পিসিতে। তো বন্ধুরা, সম্পূর্ণ পিসির ডিটেলস জানার জন্য পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওর মধ্যে অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে। আপনারা যদি এমন ওয়েব ডেভেলপের জন্য, গ্রাফিক্স ডিজাইনের জন্য বা এডিটিংয়ের জন্য অথবা গেমিংয়ের জন্য আপনারা যদি এরকম পিসি বিল্ড করতে চান, তাহলে আমার ভিডিওটি আপনি ফলো করতে পারেন। তো বন্ধুরা, শুরু করা যাক। কথা না বাড়িয়ে আমরা পিসিটি বিল্ড করা শুরু করব। তো বন্ধুরা, প্রথমে আমি মনিটরটা আনবক্সিং করব। এটার প্রাইস, মডেল সব কিছু আমি আপনাদেরকে বলবো। ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফ্রিল্যান্সিং ক্যারিয়ার নিয়ে এবং গ্রাফিক্স ডিজাইন, ব্লগ, আদার্স সম্পূর্ণ ভিডিও, সব কিছু নিয়ে ভিডিও পাবেন আমাদের চ্যানেলের মধ্যে। বন্ধুরা, এই মনিটরটি আমরা এখন আনবক্সিং করব। আপনারা দেখে থাকবেন, এই মনিটরটি খুবই জনপ্রিয় একটি মনিটর, যেটা নাকি বর্তমান সময়ে যারা আউটসোর্সিং এবং ফ্রিল্যান্সিং করে সবাই এই মনিটরটি ইউজ করে। এটা ফুল ডিসপ্লে ওয়্যারলেস মনিটরটি বর্ডারলেস HP 22W এটার মডেল। এটার প্রাইস আমরা বলবো আনবক্সিং শেষে, এটার প্রাইস আমরা বলবো। তো বন্ধুরা, আমরা এই মনিটরের আনবক্সিং করা শুরু করব। তো বন্ধুরা দেখুন, আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত, আমাদের জনপ্রিয় খুব মনিটরটি আমরা এখন আনবক্সিং অলরেডি করে ফেলেছি। প্যাকেট থেকে আমরা বের করে ফেলেছি। এখন আমরা সম্পূর্ণ ডিটেলস আমরা দেখব কোনটার কি কাজ। এটি হলো মনিটরের, এটি হলো স্ট্যান্ড। এটার উপরে 22 ইঞ্চি FW মনিটরটি বসবে। ঠিক আছে, তো আমরা এটা পাশে রাখি। এটি হলো মনিটরের চার্জার কেবল। এটা আপনাদের প্রয়োজন হলে আপনি ইউজ করতে পারেন। আমি এই কেবলটি আপাতত ইউজ করব না। আমি এই যে HDMI কেবল, এটি আমি ইউজ করব। এটি হলো চার্জারের সাথে। তো বন্ধুরা, আমরা এটি খুলে ফেলবো। খুলে ফেলার পর এখানের মধ্যে আর কি কি দেওয়া আছে আমি দেখাই দিয়েছি আপনাদেরকে। এই যে এটি এই স্ট্যান্ডের সাথে বসবে। ঠিক আছে, তো আমরা দেখাচ্ছি কিভাবে বসাতে হবে। এটি খুলবো। খোলার পর আমাদের সেই মনিটরটি আমরা খুব ইজিভাবে উঠাতে হবে। ইজিভাবে এটা আমরা নিতে হবে হাতের মধ্যে। এখানের মধ্যে অলরেডি তারা দিয়ে দিচ্ছি কিভাবে আপনি মনিটরটি সাজাবেন, কিভাবে আপনি মনিটরটি আপনি কমপ্লিট করবেন এবং কেবল দ্বারা আপনি এটাকে মনিটর, এই যে স্ট্যান্ডটা, এটি আপনি প্রথমে এভাবে ইজিভাবে ধরলেই এটা অটোমেটিকভাবে ঢুকে যাবে। এই যে একটি আওয়াজ হয়েছে, লক হওয়ার পর একটি আওয়াজ হয়ে গেছে। আর আপনি যদি খুলতে হয় তাহলে এই যে এখানের মধ্যে আপনি চেপে ধরবেন, চেপে দেওয়ার পর টান দিবেন, খুলে যাবে। তো বন্ধুরা, আমরা লাগাচ্ছি, আমরা খুলবো না। তারপরে দেখবো আমরা কিভাবে এই যে এই স্ট্যান্ডের সাথে কিভাবে অ্যাড করব। লাগানো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন,
এটা পুরোটাই স্ক্রিন, ফুল ডিসপ্লে, শুধু এখানে একটু বর্ডার আছে, ঠিক আছে। তো এটার ডিজাইন নিয়ে আমি আবার কিছু কথা বলবো। এই পাশে দেখুন, এই পাশে ফুল, এটা প্লেন স্লিম। তো বন্ধুরা, এটা নিয়ে আমি আপনাদেরকে একটি কথা সাজেস্ট করব যে আপনারা যদি কোনো পিসি বা মনিটর কিনতে চান বা পিসি সেটআপ দিতে চান, তাহলে এই মনিটরটি আপনি যদি নেন খুব ভালো হবে। এটা আমি খুব হ্যাপি, খুব ভালো লাগছে আমার কাছে। এটা যখন আপনি ইউজ করবেন আপনার কাছে খুব ভালো লাগবে। এটা ডিজাইন কোয়ালিটি এবং এইচপির মধ্যে খুব জনপ্রিয় এই মডেলের মনিটরটি খুবই জনপ্রিয়। বন্ধুরা, এখানের মধ্যে আমাদের সম্পূর্ণ সিপিইউ পিসি আমাদের এখানের মধ্যে সব কিছু সেটআপ দেওয়া আছে। তো আমরা এটির ডিটেলস মানে খুলে সব কিছু দেখাবো না, আমরা জাস্ট এটির প্রাইসগুলো বলে দেব, ঠিক আছে। আমরা এখানের মধ্যে যে প্রসেসরটি ইউজ করছি, প্রসেসরটি কোরাই 5 9 জেনারেশন, মডেল হলো 9600 মডেল। তারপর বন্ধুরা, এখানের মধ্যে আমরা যে মাদারবোর্ডটি ইউজ করছি, এটি মোটামুটি বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি মাদারবোর্ড। এটি প্রাইস বর্তমান মার্কেট 10,000 10,500 প্রাইস, একটু ওঠানামা করতেছে। এটির প্রাইস হলো 10,500 টাকা, হয়তো একটু কম বেশ হতে পারে। তারপর এটি হলো গিগাবাইটের মাদারবোর্ড, মডেল হলো 365 B365 হলো মডেল। তো বন্ধুরা দেখুন, আমাদের এই যে পিসির যে চার্জার কেবল, এটা হলো পিসির। এবার বন্ধুরা আমরা আমাদের পিসিটি বের করব কমপ্লিট। দেখুন বন্ধুরা, আমাদের সেই কাঙ্ক্ষিত পিসিটি বের হয়ে আসছে। এই কেসিংটি আপনাদের কাছে কেমন লাগবে তা বলতে পারি না, তা আমি জানি না। বাকি এই কেসিংটি আমাকে সবাই সাজেস্ট করছে এই কেসিংটি নেওয়ার জন্য, কারণ এই কেসিংয়ের ভিতরে খুবই স্পেস বেশি, অনেক বেশি স্পেস। এটি খুব ভালো লাগছে আমার কাছে এই কারণে। এটির এই পাশে যে এই পাশটা যে দেখতেছেন, এটি হলো ট্রান্সপারেন্ট, অর্থাৎ এটি হলো গ্লাসের মতোই, মানে হুবহু ধরতে গেলে গ্লাসের মতোই। তো বন্ধুরা দেখুন, এই যে এখানের মধ্যে আমাদের সে কাঙ্ক্ষিত মাদারবোর্ডটি, এখানে ভিতরে আমাদের মাদারবোর্ড, প্রসেসর, তারপর হার্ড ডিস্ক, এসএসডি, তারপর এখানের মধ্যে আপনি একটা জিনিস ইউজ করতে পারেন না, সেটি হলো যে এখানের মধ্যে আপনি ডিভিডি রাইটার ইউজ করতে পারবেন না। আর বর্তমান সময়ে যে জনপ্রিয় যে কেসিংগুলো তৈরি হচ্ছে এবং গেমিং যে কেসিংগুলো সেটআপগুলো, সেগুলোর মধ্যে ডিভিডি রাইটার খুব কমই ইউজ করা হয়। তো বন্ধুরা দেখুন, এটার মধ্যে যে পাওয়ার সাপ্লাইটা আমি ইউজ করছি, সেটি 5,000 টাকার মতো পড়ছে। এই যে 5,000 কেবলগুলো দেখলে বুঝতে পারবেন যে এটি খুব হার্ড এবং খুবই স্ট্রং একটি পাওয়ার সাপ্লাই।